নমস্কার, আমি ডক্টর রিপন সরকার। আজকে আবারও আপনাদের সাথে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। দেখুন, আমি প্রত্যেকদিন এই আমার ভিডিওতে হোমিওপ্যাথিক ওষুধগুলো নিয়ে আলোচনা করে থাকি। অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখন প্রচণ্ড গরম। এই গরমের সময় যে সমস্যাগুলো দেখা যাচ্ছে বেশি আমাদের ক্লিনিকে রোগীরা এসে বলছে সেটা হচ্ছে জ্বর। প্রথম কথা জ্বর, দ্বিতীয় কথা মাথা ধরা, মাথা ব্যথা, তৃতীয় কথা টনসিল এবং গলা ব্যথা। ঠিক আছে, এই সমস্যাগুলো কিন্তু প্রায় লোকেরই হচ্ছে এই সামার ওয়েদারে। তো এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে কী ওষুধ খাবেন? দেখুন, হোমিওপ্যাথিতে খুব সুন্দর ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার জ্বর, গলা ব্যথা, টনসিলের সমস্যা, মাথা ধরা এগুলো কিন্তু খুব চমৎকারভাবে সারিয়ে দেবে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কি হবে, এই ওষুধগুলোর সাথে পরিচিত হয়ে যাবেন। আর আপনারা যদি ঘরে রেখে এই ওষুধগুলো খেতে পারেন, দেখবেন আপনার কিন্তু ডাক্তারের কাছে আর যেতে হবে। চলুন, প্রথম যে ওষুধটি সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। এই ব্রায়োনিয়া অ্যালবামের রোগী কারা, কেন এই ব্রায়োনিয়া অ্যালবাম খাবেন? দেখুন, দেখা দেখা যায় যে আপনি ঘরের মধ্যে বসে কাজ করছেন, ফ্যান চলছে অনবরত, আর ঘরের মধ্যে যে একটা গ্যাস জমা হয়, সেই গ্যাসটা এবং আপনার শরীরটা একটু করে ঘামছে, দেখা যায় যে মাথা ধরে যাচ্ছে। মাথা ধরতে ধরতে আপনার জ্বর চলে আসলো বা সর্দি চলে আসলো, একটু হালকা কাশি হলো, গলাটাও ব্যথা হতে পারে। তাই এই ব্রায়োনিয়া অ্যালবাম কখন আপনারা খাবেন? দেখছেন যে আপনার গলাটা শুকিয়ে যাচ্ছে, আপনি ঘন ঘন জল খাচ্ছেন এবং ঠান্ডা জল খাচ্ছেন, এবং দেখা যায় অনেকেই ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট এই জাতীয় ঠান্ডা খাবার মানে পানীয় জলগুলো পান করছে, যার ফলে তার গলা ব্যথা হচ্ছে, টনসিল খুলে যাচ্ছে। আর যদি জ্বর হয়, যদি আপনি ব্রায়োনিয়ার রোগী হয়ে থাকেন, তাহলে দেখবেন যে আপনার মাথাটা প্রচণ্ড হারে ধরে আছে, মাথা ব্যথা করছে, কিছুতেই আপনি শান্তি পাচ্ছেন না। তার পাশাপাশি কি, তার পাশাপাশি যে আপনার ঘন ঘন জল পিপাসা লাগছে, গলাটা শুকিয়ে আসছে, জল খাচ্ছেন তবুও আপনার তৃপ্তি আসছে না, মনে হচ্ছে আরও অনেক জল খেয়ে নেবেন। আরও সিমটম দেখা যায় যে শরীরে এতটা ব্যথা হয়, মনে করে যে কেউ বুঝি তাকে পিটিয়ে রেখে গেছে, অর্থাৎ তাকে শরীরে আঘাত করছে, যার ফলে সম্পূর্ণ শরীর ব্যথা। তাহলে এই যে লক্ষণগুলো, তার পাশাপাশি যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, মানে কষা পায়খানা, তাহলে তো কথাটি নেই, আপনাকে প্রথম ওষুধ খেতে হবে ব্রায়োনিয়া অ্যালবাম। এই ব্রায়োনিয়া অ্যালবামের আরও কিছু লক্ষণ আছে। যখন আপনার জ্বরে আক্রান্ত হচ্ছে বা গলা ব্যথা বা মাথা ধরা, কি হচ্ছে, আপনার তখন চুপচাপ থাকতে ইচ্ছে করছে, মনে হচ্ছে যে চুপচাপ শুয়ে থাকি, কেউ যেন ডিস্টার্ব না করে, হ্যাঁ, এবং কি অন্ধকার ঘরে কোনো লাইট টাইট যেন না জ্বলে, চুপচাপ, মানে আমি যদি নড়াচড়া করি তাহলে আমার অসুখগুলো আরও বেড়ে যাবে। যার কারণে এই ব্রায়োনিয়া রোগীরা চুপচাপ থাকতে পছন্দ করে, কারোর সাথে কথা বলতে চায় না। তাহলে কিন্তু সেই ব্যক্তির ক্ষেত্রে এই ব্রায়োনিয়া অ্যালবাম 30 শক্তিতে যদি তারা মানে 2 ঘন্টা অন্তর অন্তর খেতে পারে, তাহলে দেখবেন যে জ্বর, মাথা ব্যথা যাই থাক না কেন সেটা কিন্তু ঠিক হয়ে যায়। নেক্সট, এর সাথে সাথে আপনারা আরেকটি ওষুধ খেতে পারেন, সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনা কেন খাবেন? দেখা গেল আপনি প্রচণ্ড রৌদ্রের মধ্যে কাজ করেছেন, তার ফলে আপনার মুখ টুক থমথমে হয়ে যাচ্ছে, গলাটা ব্যথা করছে, কিছু খেতে গেলেই গলার মধ্যে ভীষণ ব্যথা করছে, এবং মাথাটা মনে হয় ফেটে যাবে, এবং মুখ টুক লাল হয়ে গেছে, এবং তার সাথে যদি আপনার জ্বর থাকে, দেখছেন যে আপনি যে পাশে শুয়ে আছেন সেই পাশে প্রচুর পরিমাণে ঘামছে, আর আপনার কারো কথা সহ্য হচ্ছে না, খালি প্রচণ্ড রাগ ধরছে, তাহলে কিন্তু এই বেলেডোনা আপনারা 30 শক্তিতে খাবেন। কিভাবে খাবেন? অল্টারনেটিভ করে খেতে পারেন কিন্তু। কিভাবে? ব্রায়োনিয়া সকালে, বিকালে, আর যেটা বেলেডোনা সেটা দুপুরে, রাত্রিতে। এরকম অল্টারনেটিভ করে খেলেও আপনাদের এই সমস্যাগুলো চলে যাবে। যদি দেখেন যে আপনার
এই ব্রায়োনিয়া এবং বেলেডোনা ওষুধটি খাওয়া সত্ত্বেও জ্বরটা বারবার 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 ব্যাক করছে, কিছুতেই কমছে না। তাহলে কিন্তু আরেকটি ওষুধ ভালো কাজ করে, সেটা হচ্ছে চায়না। এই চায়না কত শক্তিতে খাবেন না 6 শক্তিতে। এই চায়না যাদের মানে বেলেডোনা ব্রায়োনিয়া ইউজ করা হয়ে গেছে তবুও জ্বরটা যাচ্ছে না, কিছু মানে 2 দিন 3 দিন পর পর দেখা যাচ্ছে তার জ্বরটা ঘুরে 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 আসছে, কিছুতেই যাচ্ছে না। দেখা গেল সেই অ্যালোপ্যাথিক ওষুধ খেতে পারে, প্যারাসিটামল ওষুধ খেতে পারে। যদি বারবার এরকম আপ ডাউন হচ্ছে, ঘুরে ঘুরে আসছে, তাহলে কিন্তু এই চায়না ওষুধটি 6 শক্তিতে যদি আপনারা খান 2 ঘন্টা অন্তর অন্তর, দেখবেন আপনার জ্বর কিন্তু আর ঘুরে আসবে না, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট এইবার দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে কি হয়, মানে এত জ্বর প্রবল জ্বর, দেখা যায় প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে শরীরে, মানে বিছানাপত্র ভিজে যাচ্ছে, মাথা শরীর মানে ঘাম হচ্ছে, যে এইবার বুঝে জ্বরটা সারবে, কিন্তু তার জ্বরটা এক বিন্দু কমে না, সেইভাবেই চলে, কিন্তু ঘামছে, কিন্তু মনে হচ্ছে জ্বরটা সেরে যাবে, কিন্তু কিছুতেই ঘাম হচ্ছে তবুও জ্বরটা কন্টিনিউ একই রকম থাকে, জ্বরটা যাচ্ছেই না। তখন কিন্তু মাস্কছল, মনে রাখবেন ভালো করে, মাস্কছল এটা 30 শক্তিতে আপনারা আধা ঘন্টা পর পর 3-4 বার খেয়ে নেবেন। দেখবেন আপনার যদি এই সিমটমটা থাকে যে লাগাতার জ্বর হচ্ছে, ঘাম হচ্ছে, মনে হচ্ছে জ্বরটা সারবে, ছেড়ে যাবে, তবুও ছাড়ছে না, তখন কিন্তু এই মাস্কছল। আর তার পাশাপাশি দেখবেন আপনি প্রচুর পরিমাণে জল খাচ্ছেন, পিপাসা লাগছে, তাহলে কিন্তু এই মাস্কছল খুবই ভালো আপনার জন্য হবে। ঠিক আছে, এইবার আসবো, দেখা গেল যে আপনার গলা ব্যথা হচ্ছে, গলা ব্যথা, এমন গলা ব্যথা যে আপনার টনসিল ফুলে যাচ্ছে, হ্যাঁ, টনসগুলো লাল টকটকে বা ছোঁয়া দেওয়া যাচ্ছে না, এতটাই ব্যথা হচ্ছে। ঠিক আছে, এতটাই ব্যথা হচ্ছে যে আপনি ছুতেই পারছেন না, হ্যাঁ, আর সেখানে লাল হয়ে গেছে, সেখানে গরম হয়ে গেছে, সেখানে কিন্তু আপনাদের এই বেলেডোনা ওষুধটি খুবই ভালো কাজ করবে। এইবার দেখা গেল যে বেলেডোনা ওষুধ কাজ করলো না, সেখানে যদি আপনার মনে হচ্ছে যে মনে হয় কাঁটা বিঁধে আছে, খসখস খসখস করছে, আর হাত দিয়ে ছোঁয়াতে পারছেন না, কোনো জিনিস খেতে গেলেই টস করে লাগছে, মনে হচ্ছে কাঁটাই লাগলো, মনে হয় গলার ভিতরে কাঁটা ফুটে আছে, এরকম যদি সেনসিটিভ হয়, বা কোনো খাবার আপনি খেতে পারছেন না, বা কোনো খাদ্য দিলে হা করলেও এখানে লাগছে, তাহলে কিন্তু হিপার সালফার, এই হিপার সালফার আপনাদেরকে 200 শক্তিতে খেতে হবে, হ্যাঁ, সকালে দুপুরে রাত্রিতে, এইভাবে যদি আপনারা হিপার সালফার ওষুধটি খেতে পারেন, দেখবেন আপনার কিন্তু সেই মনে হচ্ছে যে গলায় খসখস করছে, কাটা বিঁধে আছে, বা আপনি হাত ছোঁয়াতে পারছেন না, কিছু খেতে পারছেন না, তাহলে কিন্তু আউটস্ট্যান্ডিং রেজাল্ট আসবে। ঠিক আছে, এইবার আরেকটি ওষুধ, সেটা কি, সেটা যদি আপনার গলার টনসিল ফুলে আছে, সেই টনসিলটা কি হচ্ছে, মানে ফুলে আছে কিন্তু ব্যথা যন্ত্রণা খুবই কম, একদম মার্বেলের গুলির মতন ফুলে আছে, মনে হচ্ছে যেরকম টিউমার হয় না, হ্যাঁ, ব্যথা যন্ত্রণা ঠিক থাকে না, সেরকম মার্বেলের মতন এই সাইডে টনস ফুলে আছে, কিন্তু আপনার এই টনসগুলো সারছে না, তখন কিন্তু একটি ওষুধ মন্ত্রের মতন কাজ পাবে, খুবই ভালো কাজ করে থাকে। আমি আমার ক্লিনিকে ইউজ করে এই ওষুধটির ফলাফল খুব ভালো পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ইউজ করে দেখবেন, ভালো রেজাল্ট পাবেন। সেটা কি, ফাইটোলাক্কা। এই ফাইটোলাক্কা ওষুধটি আপনারা 200 শক্তিতে সকালে দুপুরে রাত্রিতে 1-2 ফোঁটা করে খাবেন, দেখবেন আপনার যদি সেই মার্বেলের মতন কুটির মতন হয়ে আছে, হাত দিলেও অতটা লাগছে না, হ্যাঁ, তাহলে কিন্তু এই ফাইটোলাক্কা ওষুধটি খুবই ভালো কাজ করবে। তাহলে আজকের এই ভিডিওতে আমি কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করলাম। কি কি, প্রথমে হচ্ছে ব্রায়োনিয়া, তারপরে বেলেডোনা, তারপরে হিপার সালফার, মাস্কছল, হ্যাঁ, আর এই ফাইটোলাক্কা। তাহলে এই 5টি ওষুধ ভালো করে আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন, আর আপনারা ক্লিনিকে ইউজ করার চেষ্টা করবেন, বা যারা আননোন পারসন ভিডিওটি দেখছেন, আপনাদের যদি এই সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু এইভাবে ওষুধগুলো খেলে আপনার কিন্তু এই সমস্যা চলে যাবে। আর যদি আপনারা কোনো বুঝতে না পারছেন, তাহলে আমাকে ফোন করবেন এই নাম্বারে, এই যে স্ক্রিনে দেওয়া,
ফোন করে জিজ্ঞাসা করবেন। যদি এই ধরনের সমস্যা হয় কী ওষুধ খেতে হবে আমি বলার চেষ্টা করব। কিন্তু ফোন করার একটা সময় আছে, সেটা আমি এর আগের ভিডিওতেও আমি বলে দিয়েছি যে 11টা থেকে 12টার মধ্যে আপনাদেরকে ফোন করতে হবে। ঠিক আছে? তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার চ্যানেলে আপনি সর্বপ্রথমে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে ঘন্টা চিহ্নটি, সেটা টিপে দিন আর অল নোটিফিকেশন অন করে রাখুন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি মেসেজ যাবে আর আমার এই ভিডিওটা শো করাবে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। তো ভিডিওটি যদি সত্যিকারই ভালো লাগে একটা লাইক আর শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই রাখছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে, নমস্কার।